আমিনের বউ দেখলা কি হবে? Knife camping. Step with Yasin. ইদারে বলছে কি রে আসছে মাত্র যাচ্ছে গা এখন আর একদিন থাকি যেতে আর বলছে আমিনের সাথে গেলে সমস্যা নাই আজকে আমিনের দাওয়াতে যাক সকাল আবার নিয়ে আসিস আন্টি বেশি ভালো আসলে আন্টি ভালো আমাদের আঙ্কেলও ভালো সে আঙ্কেল লাইট দে লাইট মারে আনতে তুমি পয়েন্টে ধরো না, এগুলো ভালো করে পরিষ্কার করতে হবে না। ডিজাইনের এভাবে বলতো না। আরে আমার কেন পয়েন্টে ধরো, এটার নাম কি জানো? হাট্টা বায়ুন। হাট্টা মায়ুর মান কি হাট্টা বায়ুন মারবো দিয়ে গেলাম তুমি বরাবর লাতি মার ডিভাইডেড ফ্রম এখন সাথে সাথে বিয়ে বেরিয়ে বলতেছে চোখ বন্ধ করে চোখ বন্ধ করার টাইমও নিত না, কথাগুলো যেন ব্লগে আসে। ঠিক আছে, তো আমার চেহারাটাও দেখো একটু। পেট দর্শন আমিনের বউ দেখলা কি হবে? এই মিজান তুমি আবার গান গেয়ে উঠে না তো হাতটা একটু সরাও, দেই না। ও সরি। আমি তো ভিডিও অ্যাড করে দিই আর কিছু না ভিডিও অ্যাড করে নরমাল আমরা ইউজার কথা হবে কিন্তু তাই কথা না শুনেন ভয়েস এডিট করে দাও হারাস তোর কবিতাটা পারছ না? হাড়ির মধ্যে শুয়েছিল লাল মোরগের গোস্ত, লবণ এসে বললো এবার কেমন আছো? ওটা নিতে হবে। এটা কোনটা আবার কবিতা? এবার ইতে লিখল 2010 মে দি ইতার ম্যাগাজিনত আফসার ভাই না ভাই ওই তো না হবে না জানি। এখানে কি রে খিচুড়ি করে বলতেছস চলে ডেলে না তাহলে কি
চা গরম, চা গরম, গরম গরম চা। কে কে খাবেন চা আসেন। যা যা চা খেতে মন চাচ্ছে আমাদের দোকানে চলে আসেন। 1 কাপ চা মাত্র 5 টাকা, 5 টাকা, 5 টাকা, 5 টাকা। স্বল্প মূল্যে চা খেতে হলে আমাদের দোকানে চলে আসুন। এই চা গরম, চা গরম, চা গরম। এই চা গরম, চা গরম। চা গরম, চা গরম। এই ইয়াসিন মাংস লাগে, ঝোল লাগে, খানাকে স্পষ্ট করে যখন ওই রূপ স্মরণ থাকে না লোক লজ্জার ভয়, যখন ওই রূপ স্মরণ